শুভেচ্ছা সবাইকে। আজকে শেয়ার করছি ছানার জর্দার রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি 2 কাপ ছানা। ছানাগুলো হালকা করে মেখে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার। তারপর আবারও মেখে নিচ্ছি। খুব বেশি জোরে প্রেসার দেওয়া যাবে না, আলতো হাতে আস্তে আস্তে সময় নিয়ে ছানাটা মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ অরেঞ্জ ফুড কালার। এরপর আবারও সবকিছু ভালোভাবে মেখে ফুড কালার ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। প্রায় 10-15 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে আমি ছানাটা মেখে নিয়েছি। এরপর একটা ডিপ ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি ছানাগুলো ভেজে নেওয়ার জন্য। তারপর এরকম একটা গ্রেটার নিয়ে গ্রেটারের 2 পাশে তেল ব্রাশ করে অল্প একটু ছানা নিয়ে এভাবে গ্রেট করে ছানাগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 1 মিনিট ভেজে নেওয়ার পরে একটা ছাকনা চামচ দিয়ে ছানাগুলো উঠিয়ে একটি পেপার টাওয়েলের উপরে রেখে দিচ্ছি। কিভাবে ছানা গ্রেট করে ভাজতে হবে আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে গ্রেট করা ছানাগুলো মিডিয়াম আঁচে 1 মিনিট ভেজে নিয়েছি। তারপর একটা ছাকনা চামচ দিয়ে উঠিয়ে পেপার টাওয়েলের উপর রেখে দিচ্ছি। সম্পূর্ণ ছানা গ্রেট করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর শিরা তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এরপর চিনি পানির সাথে মিশিয়ে শিরা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। আর এতে দিয়ে দিচ্ছি 2টা আস্ত এলাচ। শিরা ফুটে উঠেছে, এখন এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে ভেজে নেওয়া ছানাগুলো। সবগুলো ছানা দেওয়া হয়ে গেছে। এখন ছানাগুলো শিরার সাথে 5-6 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ছানার জর্দা হয়ে গেছে। এখন শিরা থেকে ছাকনা চামচ দিয়ে ছানার জর্দাগুলো উঠিয়ে নিচ্ছি। ছানার জর্দা মোটামুটি হয়ে গেছে। এখন একটু ডেকোরেশন করে নিলে এটা পরিবেশনের জন্য একদম রেডি। ডেকোরেশনের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি কিছু পাইনঅ্যাপেল টুটি ফ্রুটি। এরপর দিচ্ছি কিছু ছোট কালো মিষ্টি।
দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিছু পেস্তা। এই তো হয়ে গেল আমার আজকের রেসিপি ছানার জর্দা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।